इधर स्टार्ट हाँ स्टार्ट करते हैं हाँ हाँ তো বন্ধুরা আপনারা সবাই সিলিং ফ্যান দেখছেন। তো এটা আসলে অনেক আগে সিলিং ফ্যান। তো এই সিলিং ফ্যানটা দেখেন, এই সিলিং ফ্যানের রোটরটা ভিতরে, এই রোটর হলো ভিতরে, এই ভিতরের দিকে রোটর ঘুরে আর স্টেটরটা বাইরে। এটা এখন বর্তমানে দেখতে পাওয়া যায় না, এর ওজন অনেক বেশি, এটা আসলে 20 কেজির বেশি। তো এটা আপনারা দেখতে পাবেন না। তো এটা আগে ব্রিটিশ আমলের ফ্যান। তো আপনাদের দেখালাম। আর বর্তমান ফ্যানগুলো দেখেন, এই যে ফ্যানগুলো রোটর বাইরে, এই যে একটা ফ্যান এর রোটর বাইরে, এটা সিলিং ফ্যান। আর আমি এটাকে খুলে দেখাই, সিলিং ফ্যানের বিভিন্ন অংশ রয়েছে। তো এখানে দেখেন, এই রোটরটা হলো বাইরের দিকে, আর এটা হলো স্টেটর। এখানে কোয়েল বাঁধার জন্য করা হয়েছে। স্টেটরটা ভিতরের দিকে ঢুকে, স্টেটর এখানে স্থির থাকে আর রোটরটা ঘুরে। এটা হলো ব্যাক কভার। কিন্তু এই যে ফ্যানটা, এই ফ্যানের তার ব্যতিক্রম, এই ফ্যানের রোটরটা ঘুরে। এই ফ্যানটা ব্রিটিশ আমলে, এটা রোটর ঘুরে। আপনারা মনে হয় সবাই দেখছেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।